আপনারা আসেন, বেশি বেশি করে দাম দেন। মাল্লা মুসাফির অবস্থায় আছে, মাল্লার দোয়া কবুল হবে। আসেন এখন। আসসালামু আলাইকুম। শুনেন সবে নাবিজি হাকিকাত কেমন ছিল বিল্লালে এর মুহাব্বত। শোনেন সবে নাবিজি হাকিকাত কেমন ছিল বিল্লালে এর মুহাব্বত। মধুর সুর বিল্লালে আজান পুকারে কেন্দে কেন্দে নবীজি কে বিচারে। কেন্দনা কেন্দনা বিল্লাল তুমি কেন্দনা, হে দুনিয়ায় আমার দেখা পাইবা না। পাইবা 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 বিল্লাল রে, আমার দেখা পাইবে তুমি হাসরে। শোনেন সবে নাবিজি হাকিকাত কেমন ছিল বিল্লালে এরি মুহাব্বত। तो भाईजान টিপ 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 बरसती है पानी। আপনারা আর কষ্ট না দিয়ে, নিজেকে কষ্ট না নিয়ে বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।